কবিশ্রেষ্ঠ রবীন্দ্রনাথ ঠাকুরের মাধব, রায়বাহাদুর কিষণ লালের শ্যাঁকড়া জগন্নাথ, সোনা রূপুর সকল কাজে নিপুণ তাহার হাত, আপন বিদ্যা শিখিয়ে মানুষ করবে ছেলেটাকে, এই আশাতে সময় পেলে ধরে আনত তাকে, বসিয়ে রাখত চোখের সামনে, যোগান দেবার কাজে লাগিয়ে দিত যখন তখন, আবার মাঝে মাঝে ছোট্ট মেয়ের পুতুল খেলার গয়না গড়াবার ফরমাশেতে খাটিয়ে নিত, আগুন ধরাবার সোনা গলাবার কর্মে একটুখানি ভুলে চর চাপড়টা পড়ত পিঠে, টান লাগাত চুলে, সুযোগ পেলেই পালিয়ে বেড়ায় মাধব সে কোনখানে, ঘরের লোকে খুঁজে ফেরে বৃথাই সন্ধানে, শহরতলির বাইরে আছে দেখি সাবেক কেলে, সেইখানে সে জোটায় যত লক্ষ্মী ছাড়া ছেলে, গুলি ডান্ডা খেলা ছিল দোলনা ছিল গাছে, জানা ছিল যেথায় যত ফলের বাগান আছে, মাছ ধরবার ছিপ বানাতো শিশু ডালের ছড়ি, টাট্টু ঘোড়ার পিঠে চড়ে ছোটাতো তরবরি, কুকুরটা তার সঙ্গে থাকতো, নাম ছিল তার বটু, গেড়িগেটি আর কাঠ পেড়ালি তাড়িয়ে ফেরায় পটু, শালিক পাখির মহলেতে মাধুর ছিল যশ, ছাতুর গুলি ছড়িয়ে দিয়ে করত তাদের বশ, বেগার দেবার কাজে পাড়ায় ছিল না তার মতো, বাপের শিক্ষা নবীশিতেই কুঁড়েমি তার যত। কিষণলালের ছেলে, তাকে দুলাল বলে ডাকে, পাড়া শুদ্ধ ভয় করে ওই বাঁদর ছেলেটাকে, বড় লোকের ছেলে বলে গুমর ছিল মনে, অত্যাচারে তারই প্রমাণ দিত সকল ক্ষণে, বটুর হবে সাঁতার খেলা, বটু চলেছে ঘাটে, এসেছে যে দুলাল চাঁদের গোলা খেলার মাঠে, অকারণে চাবুক নিয়ে দুলাল এলো তেড়ে, মাধব বললে মারলে কুকুর ফেলবো তোমায় পেড়ে, উঁচিয়ে চাবুক দুলাল এলো, মানলো না কো মানা, চাবুক কেড়ে নিয়েই মাথব করলে দুদিনে কানা, দাঁড়িয়ে রইল মাথব, রাগে কাঁপছে থর থর, বললে দেখবো সাধ্য তোমার কি করবে তা করো, দুলাল ছিল বিসম্ভিত, বেগ শুধু তার পায়ে, নামের জোরে জোর ছিল তার, জোর ছিল না গায়ে, দশ বিশ জন লোক লাগিয়ে বাপ আনলে ধরে, মাধবকে এক খাটের খুঁড়োয় বাঁধলে কষে জোরে, বললে জানিস নিকো বেটা কাহার অন্ন ধারিস, এত বড় বুকের পাটা মনিককে তুই মারিস, আজ বিকালে হাটের মধ্যে ইচ্ছে নিয়ে তোকে দুলাল স্বয়ং মারবে চাবুক, দেখবে সকল লোকে। মনিব বাড়ির পেয়াদা এলো, দিন হলো যেই শেষ, দেখলে দড়ি আছে পড়ি, মাধব নিরুদ্দেশ, মাকে শুধায় এ কি কাণ্ড, মা শুনে কয় নিজে আপন হাতে বাঁধন তাহার আমি খুলেছি যে, মাধব চাইল চলে যেতে, আমি বললাম যেও, এমন অপমানের চেয়ে মরণ ভালো সেও, স্বামীর পরে হানল দৃষ্টি দারুণ অবকার, বললে তোমার গোলামিতে ধিক সহস্রবার, পেরোলো বিশ পঁচিশ বছর, বাংলাদেশে গিয়ে আপন জাতের মেয়ে বেছে মাধব করল বিয়ে, কোনখানে এক পাটকলে সে করতেছে সর্দারি, ছেলে মেয়ে চলল বেড়ে হল সে সংসারী, এমন সময় নরম যখন হলো পাটের বাজার, মাইনে ওদের কমিয়ে দিতেই মজুর হাজার হাজার, ধর্ম খটে মাথল কোমর, সাহেব দিল ডাক, বললে মাধব ভয় নেই তো, আল গোছে তুই থাক, দলের সঙ্গে যোগ দিলে শেষে মরবি যে মার খেয়ে,
মাধু বললে, মরাই ভালো এই বেইমানি চেয়ে। শেষ পালাতে পুলিশ নামলো, চলল গুতো গাঁতা, কারো পড়ল হাতে বেড়ে, কারো ভাঙল মাথা। মাধু বললে, সাহেব আমি বিদায় নিলেন কাজে, অপমানের অন্য আমার সহ্য হবে না যে। চলল সেথায় যে দেশ থেকে দেশ গেছে তার মুছে, মা মরেছে বাপ মরেছে, বাঁধন গেছে ঘুঁচে, পথে বাহির হল ওরা ভরসা বুকে আটে, ছেঁড়া শিকড় পাবে কি আর পুরানো তার মাটি।